আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নিয়ে এসেছে দারুণ মজার এবং স্পেশাল একটি রেসিপি, মোমো রেসিপি। বাসায় যদি আমরা এরকম সফট এবং জুসি একটি মোমো তৈরি করতে পারি তাহলে তো বাইরে থেকে কিনে খাওয়ার কোনো কথাই আসে না। আর যদি পারফেক্টলি আমরা তৈরি করতে পারি তাহলে তো বাসায় বানিয়ে খেতে পারি। আজকে আমি খুবই সহজভাবে মোমো এবং সাথে চিলি অয়েলের রেসিপিটাও আমি দেখিয়ে দিচ্ছি। বাসায় কিন্তু ট্রাই করতে পারেন খুব সহজে। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। ময়দাই ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু মোমোটা খুব সফট হয়। 2 কাপ ময়দার সাথে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি একটু হালকা মতো শুকনো উপকরণটা মেখে নিচ্ছি। এরপর আমি তেল দিয়ে দেব 2 চা চামচের মতো। আপনারা কিন্তু এখানে সয়াবিন বা অলিভ অয়েল, সানফ্লাওয়ার যে কোনো অয়েল ইউজ করতে পারেন। এরপর আমি সব উপকরণ একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি কুসুম গরম পানি দিয়ে একটি মোটামুটি, বেশি শক্ত না খুব নরম না, একটা ডো তৈরি করে দিচ্ছি। পানিটা আমি ধাপে ধাপে ইউজ করছি। আমি দেখিয়ে দেব ডোটা কেমন হবে। আমার এখানে প্রায় 1.5 কাপের মতো পানি লেগেছে। এই যে এরকম হয়েছে, খুব বেশি শক্ত বা একেবারে নরম না, মোটামুটি একটি কনসিস্টেন্সিতে এসেছে। এরপর আমি উপরে যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য আমি একটু তেল মেখে দিচ্ছি। তেল রেখে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো চিকেনের ব্রেস্ট পিস যে আছে সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি এটাকে কিমা করে নেব। আমি একটি ব্লেন্ডার জারে এটাকে কিমা করে নিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে আমি খুব বেশি সময় না, অল্প সময় একটু ব্লেন্ড করে নিলে আমার কিন্তু কিমাটা হয়ে যায়। ঠিকই যে এরকম হয়েছে, একটু মিহিভাবে কিমা হয়েছে। আপনারা কিন্তু চাইলে এটাকে শিলপাতেও বেটে নিতে পারেন। এরপর আমি পরের ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যেহেতু আমি এখানে সসও ইউজ করব, সেই অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম গুঁড়ামরিচ 1 চা চামচের মতো। সয়া সস 2 চা চামচের মতো দিয়েছিলাম আমি। আর এখানে আমি 1/4 কাপের মতো গাজর কুচি আর কয়েকটা বরবটি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আমি একটু ফ্লেভারের জন্য রসুন কুচিও ইউজ করেছিলাম। তারপর আমি একটা ছোট্ট লেবু নিয়ে সেটার রসটা দিয়ে দিলাম। তারপর আমি 1 চা চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আমি খুব ভালোভাবে মিশ্রণটা মেখে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে অন্যান্য সবজি ইউজ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমার কাছে গাজরটা ভালো লেগেছিল, আমি গাজরটাই দেওয়ার চেষ্টা করেছি। এরপর আমি 1 চা চামচের মতো টমেটো সস নিয়ে নিলাম, সেটা দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি আবার। এরপর আমি মোমোটা বানানোর প্রসেসে চলে যাব। ওই আটা থেকে আমি কিছুটা ডো নিয়ে নিলাম। এরপর আমি একটি বেলুন পিঁড়িতে সুন্দরভাবে এটা বেলে নেব। আমি এখানে দুটো প্রসেস বলছি। এখানে প্রথমে আমি একটি বড় রুটি বানিয়ে একটা শেপ করে কেটে মোমো বানাতে পারি। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে ছোট করে রুটি বানিয়েও বানাতে পারেন। তবে এই প্রসেসটা হচ্ছে সবচেয়ে সহজ, খুব টাইম কম লাগে আর বানাতেও ইজি হয়। আমি এখানে বড় করে একটি রুটি বেলে নিলাম। খুব বেশি মোটা করা যাবে না, কিন্তু মোটামুটি পাতলা করা যাবে, এতে করে কিন্তু আপনার মোমোর শেলটা কিন্তু মোটা হয়ে যাবে। আর আমার কাছে কাটার ছিল না, এরকম একটি স্টিলের বক্স ছিল, সেটা দিয়ে আমি কেটে নিচ্ছি মোমো শেপে। আপনারা চাইলে যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারেন। এই যে এরকম হয়েছে দেখুন, পাতলা করে আমি মোমো শেপে কেটে নিলাম। একে একে কয়েকটি শীট আমি কেটে নিব। আপনারা কিন্তু চাইলে এই শীটগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন। পরবর্তীতে মোমো খেতে চাইলে বের করে নিতে পারেন। উপরে একটু গুঁড়া ময়দা বা আটা দিয়ে এটা আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এরপর আমি প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে আমি মোমোর শীটটা নিয়ে তাতে একটু চিকেনের ফিলিংস দিয়ে এভাবে করে বানিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে এইরকম শামুকের মতো শেপটা দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে আমি ফোল্ড করে তারপর আবার একটু ফোল্ড করে দিয়েছি এরকম ভিডিওতে দেখানো অনুসারে। তারপর আমি এরকম করে একটু গোল টাইপের বানিয়েছিলাম। আপনারা পছন্দ মতো বানিয়ে নেবেন। এখানে মোমোগুলো আমার হয়ে গিয়েছে। এরপর আমি একটি পাতিলে পানি দিয়ে ফুটিয়ে তার উপর একটি চালনি দিয়েছি, তার উপর একটু অয়েল ব্রাশ করে নিলাম, এতে করে মোমোগুলো লেগে যাবে না। তারপর আমি উপরে মোমোগুলো দিয়ে এটাকে ভালোভাবে স্টিম করে নিব। আপনারা কিন্তু চাইলে রাইস কুকার ইউজ করতে পারেন। এরপর আমি চিলি অয়েলটা বানিয়ে নেব। এখানে আমি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি। তারপর লাল গোলমরিচের যে গুঁড়োটা সেটা আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ। 1 চা চামচ রসুন কুচি, এটা আপনারা আরেকটু কিমা করে দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের মতো সয়া সস আর তিল, সাদা তিলটা নিয়েছি 1 চা চামচ। এই সবকিছু আমি একটু মিক্স করে দিয়ে দেব 2 টেবিল চামচ একদম ফুটন্ত গরম তেল। ব্যাস এতটুকুই হয়ে গেল আমার চিলি অয়েল।
এটি দিয়ে কিন্তু মোমো খেতে অসম্ভব মজার। মিক্স করে সুন্দর করে রেখে দেবো একটা সাইডে। এর মধ্যে আমার মোমোটাও হয়ে গিয়েছে। প্রায় 15 থেকে 17 মিনিট পর আমি দেখলাম যে আমার পুরো মোমোটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। মোমোটা দিয়ে আমি উপরে সুন্দর করে চিলি অয়েলগুলো দিয়ে নেব। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, একদম সফট আর জুসি। আর সাথে যে চিলি অয়েলটা ছিল না, সেটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগছিল। রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে কিনে না খেয়ে আমরা কিন্তু খুব অল্প উপকরণে এবং অল্প খরচে বাসায় একদম পারফেক্টভাবে এই মোমোটা বানাতে পারি। আর চিলি অয়েলটাও কিন্তু বানানো একদম সহজ। আমি কিন্তু উপরে একটু রসুন কুচি আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে সার্ভ করেছিলাম। খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি একটা মোমো কতটা সফট হয়েছে। এই দেখুন কতটা সফট এবং জুসি হয়েছে মোমোটা, সাথে চিলি অয়েল দিয়ে খেতে খুবই মজার। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।